কাকের সংকেত আপনাকে কোটিপতি করে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমাদের পরিবেশে এমন কিছু প্রাণী রয়েছে যাদের মধ্যে রয়েছে অলৌকিক ক্ষমতা। ভগবানের তরফ থেকে তারা এমন কিছু সংকেত পায় যেটা তারা প্রকাশ করে, হয়তো আমরা সেই সংকেতটা বুঝতে পারি না। আর আমরা বুঝতে পারি না বলেই হয়তো তারা কী সংকেত দিচ্ছে সেই জিনিসটা বুঝতে পারি না সঠিকভাবে। আর আজ আমি আপনাদের এই ভিডিওতে একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো কাকের সংকেত। কাকের সংকেত আপনি কিভাবে জানবেন, এর ফলে আপনি কিভাবে বুঝতে পারবেন যে কাক আমাদের কি কি সংকেত দিচ্ছে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করি আপনি এখান থেকে অনেকটাই উপকৃত হবেন। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা এই ভিডিওটি প্রথম দেখছেন, এই চ্যানেলের ভিডিও অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আলোচনার মূল পর্বে প্রবেশ করা যাক। মহাগ্রন্থে কাক চরিত্র নিয়ে উল্লেখ আছে। এটি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ কাক আমাদের বিভিন্ন সংকেত দিয়ে থাকে। আজ আমি আপনাদের জন্য সেই সব সংকেতগুলো তুলে ধরব। কাক চরিত্রে বিশদে বর্ণনা করব এই ভিডিওতে। কাক চরিত্র বলতে দিনের যদি দ্বিতীয় দণ্ডে যদি কাক অগ্নিকোণে অয় অয় শব্দ করে ডাকে, তাহলে জানবেন আপনি অতি শীঘ্রই কিন্তু শোক পেতে চলেছেন। দিনের চতুর্থ দণ্ডে যদি আপনি শব্দ শুনতে পান বা ঈশান কোণ থেকে মুর্মুর, তাহলে জানবেন আপনি খুব শীঘ্রই বড়লোক হতে চলেছেন। তারপরে যদি বায়ুকোণে বসে আহ আহ করে কাক ডাকে, তাহলে জানবেন আপনি মৃত্যুর খবর পেতে চলেছেন। যদি কাকে আপনার সামনে দিয়ে একটি মাছ নিয়ে চলে যায়, তাহলে জানবেন যে আপনি নিশ্চিত রূপে বড়লোক হতে চলেছেন। এরই বিশেষ সংকেত পাওয়া যাচ্ছে। যদি কাকে ওয়াহ ওয়াহ শব্দ করে ডাকে, তাহলে দুর্ভিক্ষ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কাকে খায়া খেয়েও এইরকমভাবে ডাকে, তাহলে জানবেন যে আপনার বাড়িতে কোনো প্রকার বাস্তু দোষ আছে। এছাড়া কাক যদি প্রথম প্রহরে আপনার বাড়ির পূর্ব দিকে সকাল সকাল কাক ডাকে, জানবেন আপনার আর্থিক উন্নতি হবে, ব্যবসায় উন্নতি হবে। বিশেষ করে অগ্নিকোণ বা দক্ষিণ দিকে ডাকলেও কিন্তু আপনি এই ধরনের সুফল অতি অবশ্যই পাবেন। কাক যদি আপনার গৃহে আরও জোর জোর ডাকতেই থাকে, তাহলেও জানবে আপনার অতিথি আসতে পারে। কাক যদি আপনার গৃহে ইয়াহ ইয়াহ করে ডাকে, তাহলে সাবধান হয়ে যাবেন, কারণ কাকের এই ডাকটি মোটেও ভালো নয়। কাক আপনার ভাগ্য বলে দিতে পারে। কাক আপনার ভাগ্যের পরিবর্তন এনে দিতে পারে। কাকের এমন বহু সংকেত আছে। কাক যদি পশ্চিম দিকে ডাকে সকাল সকাল, জানবেন আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর দিকে ডাকলে জানবেন আপনার শত্রুতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। তেমনি দক্ষিণ দিকে ডাকলে আপনি পুত্র সন্তান লাভ করবেন। আবার কাক যদি ঠোঁটে ঠোঁটে ঘষাঘষি করে, জানবেন আপনার জন্যে ঝগড়াঝাঁটি হতে শুরু করেছে। যদি কাক মুখে করে এক টুকরো মাংস পিণ্ড নিয়ে আসে, তাহলে সাবধান হয়ে যাবেন। তার কারণ হচ্ছে কাকের এই ধরনের চিন্তাভাবনার ফলে জানবেন যে আপনাদের রক্তপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে জানবেন আপনি খুব শীঘ্রই বড়লোক হতে চলেছেন। তারপরে যদি বায়ুকোণে বসে আহ আহ করে কাক ডাকে, তাহলে জানবেন আপনি
মৃত্যুর খবর পেতে চলেছেন। যদি কাকে আপনার সামনে দিয়ে একটি মাছ নিয়ে চলে যায়, তাহলে জানবেন যে আপনি নিশ্চিত রূপে বড়লোক হতে চলেছেন, এরই বিশেষ সংকেত পাওয়া যাচ্ছে। যদি কাকে ওয়াহ ওয়াহ শব্দ করে ডাকে, তাহলে দুর্ভিক্ষ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কাকে খায়া খেয়েও এইরকমভাবে ডাকে, তাহলে জানবেন যে আপনার বাড়িতে কোনো প্রকার বাস্তু দোষ আছে। এছাড়া কাক যদি প্রথম প্রহরে আপনার বাড়ির পূর্ব দিকে সকাল সকাল কাক ডাকে, জানবেন আপনার আর্থিক উন্নতি হবে, ব্যবসায় উন্নতি হবে। বিশেষ করে অগ্নিকোণ বা দক্ষিণ দিকে ডাকলেও কিন্তু আপনি এই ধরনের সুফল অতি অবশ্যই পাবেন। কাক যদি আপনার গৃহে আরও জোর জোর ডাকতেই থাকে, তাহলেও জানবে আপনার অতিথি আসতে পারে। কাক যদি আপনার গৃহে ইয়াহ ইয়াহ করে ডাকে, তাহলে সাবধান হয়ে যাবেন, কারণ কাকের এই ডাকটি মোটেও ভালো নয়। কাক আপনার ভাগ্য বলে দিতে পারে, কাক আপনার ভাগ্যের পরিবর্তন এনে দিতে পারে। কাকের এমন বহু সংকেত আছে। কাক যদি পশ্চিম দিকে ডাকে সকাল সকাল, জানবেন আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর দিকে ডাকলে জানবেন আপনার শত্রুতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। তেমনি দক্ষিণ দিকে ডাকলে আপনি পুত্র সন্তান লাভ করবেন। আবার কাক যদি ঠোঁটে ঠোঁটে ঘষাঘষি করে, জানবেন আপনার জন্যে ঝগড়াঝাঁটি হতে শুরু করেছে। যদি কাক মুখে করে এক টুকরো মাংস পিণ্ড নিয়ে আসে, তাহলে সাবধান হয়ে যাবেন। তার কারণ হচ্ছে কাকের এই ধরনের চিন্তাভাবনার ফলে জানবেন যে আপনাদের রক্তপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে জানবেন আপনি খুব শীঘ্রই বড়লোক হতে চলেছেন। তারপরে যদি বায়ুকোণে বসে আহ আহ করে কাক ডাকে, তাহলে জানবেন আপনি মৃত্যুর খবর পেতে চলেছেন। যদি কাকে আপনার সামনে দিয়ে একটি মাছ নিয়ে চলে যায়, তাহলে জানবেন যে আপনি নিশ্চিত রূপে বড়লোক হতে চলেছেন, এরই বিশেষ সংকেত পাওয়া যাচ্ছে। যদি কাকে ওয়াহ ওয়াহ শব্দ করে ডাকে, তাহলে দুর্ভিক্ষ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কাকে খায়া খেয়েও এইরকমভাবে ডাকে,